প্রফেসর ডক্টর বিথি ভৌমিক, আজগর হসপিটালে ইএনটি এবং হেড নেক সার্জারি বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আমি আপনাদের সামনে এসেছি নাক কান গলা বিষয়ক কিছু সমস্যা নিয়ে কথা বলার জন্য, যেগুলো প্রায়ই অনুচ্চারিত থাকে। আজকে আমি যেটা বলতে চাই, এটা বহুল আলোচিত এবং খুব আগ্রহপূর্ণ একটা জিনিস। এটা হচ্ছে স্নোরিং বা নাক ডাকা। আমরা কিন্তু সবাই জানি স্নোরিং টার্মটার সাথে এবং এই নাক ডাকা ব্যাপারটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। প্রতিটা ফ্যামিলিতেই কিছু না কিছু মানুষের এই সমস্যা আছে। কারো সমস্যাটা হয়তো সেইভাবে প্রকট নয়, আবার কারো সমস্যাটা এত বেশি যে বাড়ির সবাই তাকে নিয়ে অস্থির হয়ে যায়। তো নাক ডাকা ব্যাপারটা কীভাবে হচ্ছে এটা বা কেন হচ্ছে? প্রথমে এই প্রসঙ্গে আসি। যখন আমরা শ্বাস নিই, সেই দিনের বেলাতেও কিন্তু আমরা যখন জেগে আছি তখনও শ্বাস নিচ্ছি, আমাদের কোনো শব্দ হচ্ছে না। কিন্তু যখন ঘুমিয়ে যাচ্ছি, এই একই মানুষের সেই শ্বাস নেওয়াটারই একটা বিকট শব্দ হচ্ছে। তো এই শব্দটা ঠিক কেন হচ্ছে? আমরা একটু চিন্তা করলেই বুঝতে পারি। আমাদের চারদিকে বাতাস বয়ে যাচ্ছে কিন্তু আমরা কোনো শব্দ পাচ্ছি না। কিন্তু যখন এটা খুব জোরে হচ্ছে অথবা কোথাও বাধা পাচ্ছে, তখন আমরা শব্দ পাচ্ছি। ঠিক একইভাবে মানুষের শরীরেও নাক দিয়ে বাতাসটা ঢুকবে, গলা দিয়ে নামবে, লাংস পর্যন্ত যাবে, আবার বেরিয়ে আসবে। পথে যদি কোনো বাধা না থাকে তাহলে কোনো শব্দ তৈরি হবে না, নিঃশব্দে সে ঘুমাবে এবং সুন্দরভাবে শান্তিপূর্ণ ঘুম শেষ করে উঠে আসবে। আর যখন শব্দ হচ্ছে, তার মানে এটা হয় নাকে অথবা তার নিচে আরেকটু নিচে নেমে গলাতে, অথবা আরেকটু নিচে নেমে শ্বাসনালীর উপরের অংশে, জিহ্বার গোড়াতে, কোথাও না কোথাও এটা বাধা পাচ্ছে। আমাদের এয়ারওয়ে যাকে বলে, শ্বাসনালীর উপরের অংশ, এর চারদিকটা কিন্তু বনি কিছু স্ট্রাকচার আছে, তার ভিতরে সবটাই সফট টিস্যু বা নরম মাংসপিণ্ড দিয়ে কাভার করা থাকে। তো এই জায়গাগুলোতে কিছু অংশ বাড়তি বেড়ে যেতে পারে, যেমন কিছু নাকের ভেতরে দুই সাইডে যে মাংসগুলো আছে, এগুলো যদি একটু বেশি ফুলে যায়, স্বাভাবিকভাবেই যেটা আছে স্বাভাবিকের চেয়ে বেশি হয়, তাহলে সেখানে যেতে বাধা পাবে। নাকের হাড় একদিকে যদি বাঁকা থাকে, তখন বাতাস যেতে আসতে বাধা পাবে। তারপরে এখান থেকে নাক থেকে আর একটু পেছনে আসি আমরা, গলার উপরের অংশ, সেখানে চারদিক থেকে যে নরম মাংসপিণ্ডগুলো আছে, সেগুলো যখন একটু লুজ হয়ে যাবে অথবা একটু ফ্যাটি হয়ে যাবে, অথবা তাদের স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট হবে, তখন কিন্তু এরা এসে শ্বাস নেওয়ার পথটাকে ছোট করে দিচ্ছে। এই সময় যখন এই অল্প জায়গা দিয়ে যখন বাতাস যাচ্ছে, তখন আমাদের তালু এবং গলার দুই দিকের যে নরম মাংসপেশিগুলো আছে, সেগুলোর ভিতরে একটা কম্পন তৈরি হয়। এই কম্পনটার কারণেই আমরা শব্দটা শুনতে পাই। আরও নিচেও জিভের গোড়াতে এবং শ্বাসনালীর একেবারে উপরের অংশে, আমাদের ল্যারিংসের উপরের অংশে, এই অংশগুলোতেও গিয়েও বাতাসটা বাধা পেতে পারে। যদি আমরা এই অবস্থায়, ঘুমন্ত অবস্থায় যার নাক ডাকছে তাকে অবজার্ভ করি, তখন আমরা দেখতে চাই যে তীব্র একটা কম্পন, এটা নাকের ভেতরে থাকে, নাকের পেছন দিকে, গলার উপরের দিকে মাংসপিণ্ডগুলো ভীষণভাবে কাঁপছে। এই কম্পন, যার নাক ডাকার শব্দ যত বেশি, এই কম্পন তার তত বেশি। তার মানে যে সময়টা আপনি রিল্যাক্স হয়ে ঘুমানোর কথা ছিল, আপনার শ্বাসনালীর উপরের অংশটা তখন ভীষণভাবে কাজ করছে আপনাকে ঘুমাতে দেওয়ার জন্য, আপনার শ্বাস প্রশ্বাসটাকে স্বাভাবিক রাখার জন্য। এটা করতে গিয়ে তাদের মধ্যে এই কম্পনটা তৈরি হচ্ছে এবং তারই ফলশ্রুতিতে এই শব্দটা হচ্ছে। যখন আমার রেস্ট নেওয়ার কথা, সেই সময় যদি আমার শরীরের একটা অংশ এইভাবে কাজ করতে থাকে, এই অংশগুলো কিন্তু রেস্ট হচ্ছে না। কাজেই নাক ডাকা ব্যাপারটা কখনোই হাসির ব্যাপার না বা খুব হেসে উড়িয়ে দেওয়ার ব্যাপার না, কারণ এই সময়টাকে আমার শরীরকে অতিরিক্ত কাজ করতে হচ্ছে। তো আজ এ পর্যন্ত। আমরা পরবর্তীতে আসব নাক ডাকার জন্য আমাদের শরীরের কি ক্ষতি হয় বা কোন কোন অসুখ বৃদ্ধি পেতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলি।